আজকে কিন্তু রুম হিটারটা একদম ফ্রিতে পাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি করে দিব মাত্র 500 টাকায়। 500 টাকায় ডেলিভারি সারা বাংলাদেশে যেখানেই হোক। ফ্রিজ আর ফ্রিজের কালেকশনে কিন্তু কোনো অভাব নাই, সবগুলো নতুন কালার, আপডেট কালার, আরো ধামাকা আছে। ফ্যাশনের মধ্যে টাচ সিস্টেম ফ্রিজ চাচ্ছিলেন, এখন কিন্তু চলে আসছে। সামর্থ্যের মধ্যে যাতে আছে মধ্যবিত্ত ফ্যামিলির, তারা যাতে ফ্রিজটা নিতে পারে ওই ব্যবস্থা কিন্তু আজকে করে দেবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম ভিশনের ফ্রিজ দেখাতে। যারা কিনা চিন্তা করতেছেন যে ভিশনের ফ্রিজ কিনবেন, শীতকালীন অফার কিন্তু শুরু হয়ে গেছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে, এবং শপে আসতে পেয়ে যাবেন রুবেল ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম শীতকালীন অফার নাকি শুরু করে দিয়েছেন আপনারা? জি, শীতকালে একদম সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেবো শীতকালীন অফারে, এবং একটা ফ্রিজে 33,000 টাকা কমাই দিব। কোন ফ্রিজটাতে 33,000 টাকা কমায় দিবেন? জি, একটা ফ্রিজেই। ওকে, যারা কিনা ভিউয়ার্স ফ্রিজ কিনতে চাচ্ছেন, ভিশনের ফ্রিজ কিন্তু এখন মোটামুটি বাংলাদেশের দেশীয় পণ্য হওয়ার কারণে হোম সার্ভিস পেয়ে যাবেন। এছাড়া অনেক সুযোগ সুবিধা রয়েছে, আমরা জানানোর চেষ্টা করবো আমাদের আজকের ভিডিওর মাধ্যমে। পাশাপাশি ভাই ভিডিও দেখলে নাকি আজকে ভিউয়ার্সদের লাভ আছে ভাই, সেই লাভটা কি? এই যে এই রুম হিটারটা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, শীতের মধ্যে কি রুম হিটার দিয়ে দিবেন? হ্যাঁ, গ্রামে ঢাকা শহরে কিন্তু এখন খুব শীত পড়তেছে, যাতে একটু বৃদ্ধ বাবা মা আছে, বাচ্চা আছে, তাদের জন্য এটা খুব দরকারি। তারা এটা ফ্রিতে কিভাবে পাবেন, এই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। ভিডিওর যে কোনো এক সময় আমরা বলে দেব এই রুম হিটারটা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। ভিডিও দেখবেন, ফ্রিজ কিনবেন আর কিনেন আর না কিনেন, আজকে কিন্তু রুম হিটারটা একদম ফ্রিতে পাবেন শুধুমাত্র ভিডিও দেখলেই। শুধুমাত্র ভিডিও। এছাড়া ফ্রিজের উপরও কিন্তু আপনারা মোটামুটি 20%, 22%, 30%, 25% এক একটা ফ্রিজে এক এক রকমের ডিসকাউন্ট থাকবে। আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভাই আপনার দোকানে আসার ঠিকানাটা একটু বলে দেন। যে আমাদের শপের নাম হলো সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখানে জলের দামে ফলোরস পেয়ে যাবেন সব সময়। লোকেশনটা হলো ধলপুর বাজারের মাথায়, সাইদাবাদ যাত্রাবাড়ি, ঢাকা। আচ্ছা, এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন ডিসকাউন্টে ফ্রিজ নিতে পারবেন। এছাড়া ভাই সারা বাংলাদেশে তো আপনারা ফ্রিজ দিয়ে সারা বাংলাদেশে ডেলিভারি করে দিব মাত্র 500 টাকায়। 500 টাকায় ডেলিভারি সারা বাংলাদেশে যেখানেই হোক। মানে ভাই নারায়ণগঞ্জ থেকে ভাই 1000 2000 টাকা লাগে, যা লাগে আমি দিয়ে দেব, কোনো অসুবিধা নেই। মাত্র কাস্টমার মাত্র 500 টাকা দিবে। এটা চলবে শীতকালীন অফার। এই শীতকালীন পরে কিন্তু আর ডেলিভারিটা পাবেন না। যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নিতে পারেন। আচ্ছা, ডিসেম্বর পর্যন্ত ইনশাআল্লাহ এই অফারটা চলবে। জি, ডিসেম্বর পর্যন্ত এই অফারটা চলবে। আচ্ছা, শুরু করবেন কি দিয়ে ভাই তাহলে? শুরু করব আমরা এই যে ভিশনের ছোট সাইজের একটা ফ্রিজ দিয়ে। এর থেকে ছোট একটা ফ্রিজ আছে আমাদের, জায়গা স্বল্পতার কারণে বা মানে ভিশনের যত প্রোডাক্ট আছে মোটামুটি আপনি अवेलेबल আছে। আচ্ছা, এটা হচ্ছে 150 লিটার একটা ফ্রিজ, ডস সেফটি হয়, আর এটা গ্রস বলে হলো 175 লিটার। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার কিন্তু। যে এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো 2-3টা করে কালার अवेलेबल আছে। এটা ডিপটা একটু দেখাই। এটা হচ্ছে ডিপ। এটা কিন্তু মানে লম্বায় ছোট, কিন্তু ভিতরে কিন্তু গভীরতা ভালো, স্পেস দেখতে পাচ্ছেন আশা করি। ওকে, চমৎকার কিন্তু। জি, যারা কিনা ছোট ফ্যামিলি আছেন, দুইজনের বা ব্যাচেলার অনেকে ফ্রিজ ইউজ করতে চান, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এটা এমআরপি হলো 29,800 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 23,850 টাকা। সাথে সারা বাংলাদেশে যেখান থেকেই পারচেজ করুন মাত্র 500 টাকা ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা সিটির মধ্যে বাসার নিচ পর্যন্ত ডেলিভারিটা হবে। ঢাকা সিটির বাইরে থেকে যারা নেবেন কুরিয়ার পয়েন্ট পর্যন্ত মাত্র 500 টাকায় পেয়ে যাবেন। এই 500 টাকায় পেয়ে যাবেন, অনলি 500 টাকায়। ওকে, যারা কিনা নিতে চান অফার প্রাইসে কিন্তু ফ্রিজ নিতে পারবেন সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে। জি, এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন 222 লিটারে খুবই চমৎকার একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন। এই যে 222 লিটার। জি, এটা এখানে কিন্তু সবকিছু লেখা আছে ফিচার সম্পর্কে। 100% কপার কন্ডেন্সার। দেখেন 222 লিটার 100% কপার কন্ডেন্সার সহ ফাস্ট ফ্রিজিং, অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট। এই যে গ্যাসকেট যেটা দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল। এটাতে চাইলে কিন্তু খুলে কেউ আবার পরিষ্কার করে আবার ইউজ করতে পারবেন। সহজ। অ্যান্টিব্যাকটেরিয়াল হওয়ার কারণে ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং ভাইরাস ভিতরে খাবারে প্রবেশ করতে পারবে না। জি, আচ্ছা, এবং এটার উপরে গ্রাফিক্সটাও কিন্তু অনেক সুন্দর। এটা হলো নরমাল। আচ্ছা, এটার এমআরপি হলো 38,400, ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র 30,700 টাকা। 30,700 টাকা। 30,700 টাকা হলে কিন্তু এই চমৎকার ফ্রিজটা পেয়ে যাবেন। পরবর্তীতে দেখতে পাচ্ছেন 180 লিটারের খুবই চমৎকার একটা ফ্রিজ। এটা হলো গ্লাস ডোরের ফ্রিজ। আচ্ছা, 180 লিটারের মধ্যে। জি, মানে ভাই এবার যে কালারগুলো আসছে সবই একদম নতুন কালারের। জি, সবগুলো নতুন কালার, আপডেট কালার, আরো ধামাকা আছে, আরো আপডেট কালার আছে। আপনারা যারা ফ্রিজ নিতে চান ভাইকে ফোন দিবেন, ফোন দিলে যত কালার ভাইয়ের গোডাউনে স্টক আছে সবগুলোর ছবি দিয়ে দিবে, আপনি পছন্দ করে একটা নিতে পারবেন। এটা হচ্ছে ডিপ। আচ্ছা, এই হচ্ছে ডিপ। এটা হচ্ছে নিচে হচ্ছে নরমাল, কিন্তু নিচে হচ্ছে নরমাল। খুবই চমৎকার কিন্তু। এটার এমআরপি হলো 35,600 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 28,500 টাকা। 28,500 টাকা। আচ্ছা, অনলি 28,500 টাকা হলে এই চমৎকার এটা তো আমরা দিচ্ছি 20% ডিসকাউন্ট, কিন্তু
আরেকটা ধামাকা, ভিডিও কন্টিনিউ করতে থাকেন, ধামাকার উপর ধামাকা। আরো কি কমায় দিবেন দাম? আরো কমাই দিব, আরো বেশি ডিসকাউন্ট দিয়ে দিবেন, আরো বেশি ডিসকাউন্ট দিয়ে দেব। যারা শোরুমে এসে দেখে শুনে নিজ খরচে নিয়ে যাবে তাদের জন্য 22% মানে নিজের ফ্রিজ নিজে নিয়ে যাবেন তাহলে 22% ডিসকাউন্ট। এই যে এমআরপি দেখবেন আপনার ওয়েবসাইটে দেখতে পাবেন, দিবে ভাই ক্যালকুলেটর দিয়ে 22% না, কমে। সবার মোবাইলে তো এখন ক্যালকুলেটর আছে, কোনো অসুবিধা নেই। দেখবেন ক্যালকুলেটর দেওয়া লাগবে না, সবাই হিসাব করবেন, 22% হিসাব করে যেটা হয় এটা দিয়ে টাকা ফ্রিজ নিয়ে যাবেন। ওকে, যারা এসে নিজ খরচে নিয়ে যাবেন, আমি দ্বিতীয় আবার বলে দিলাম, দোকানে আসলে 22%, আপনি অর্ডার করলে 20%। জি জি, কুরিয়ার খরচ মাত্র 500 টাকা। তাছাড়া এবারে আমরা যে ফ্রিজগুলো দেখাবো মিরর ফ্রিজ 3 in 1 কিন্তু ভাই, চমৎকার কিন্তু 3 in 1। এই ফ্রিজগুলো নিলে হবে কি আপনার বাসায় ড্রেসিং টেবিল লাগবে না, এক দেখতে পাচ্ছেন। দুই নাম্বার হচ্ছে আপনার সৌন্দর্যের একটা কাজ করবে, একটা শোপিস হিসেবে কাজ করবে, শোপিস হিসেবে কাজ করবে, ফ্রিজ হিসেবে তো আপনি ইউজ করতেই পারবেন। আচ্ছা, এটা হচ্ছে উপরে ডিপ, উপরে ডিপ পাবেন, নিচে নরমাল পাবেন। জি, এটাও 180 লিটার। ওটা হলো এগুলো হচ্ছে অন্যান্য সব কোম্পানিতে যে গ্লাসটা ইউজ করে টেম্পার গ্লাস, আর শুধুমাত্র ভীষণে ইউজ করা হয় মিরর গ্লাস, মিরর টেম্পার গ্লাস। এই গ্লাসগুলোর দাম আরো বেশি এবং উন্নত মানের হয়ে থাকে, এগুলো ভাঙার সম্ভাবনা নেই, একদম নাই। আচ্ছা, প্রাইস কেমন থাকবে? এটা এমআরপি হলো 36,600, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 29,300 টাকা। দেখেন 36,600 টাকার ফ্রিজ আপনি 30,000 এরও কম দামে 29,000 টাকা হলে ম্যাক্সিমাম ফ্রিজ কিন্তু আপনি 22 থেকে 25,000 35,000 মধ্যে পেয়ে যাবেন। 22 থেকে 35 মানে মধ্যবিত্তের জন্য যেই বাজেটটা হয় সবাই কিন্তু ভীষণের ফ্রিজ কিনতে পারবে। জি, বাজারটিতে দেখেন খুবই, এটাও কিন্তু নতুন কালার, আগে কোনো ভিডিওতে দেখানো হয়নি ভাই। দেখছেন সবগুলো এক একটা, মানে প্রত্যেকটা ফ্রিজে কিন্তু হালকা কালো, হালকা মেরুন, আবার একটু ছাপ ছাপ দেওয়া আছে। যারা রুচিশীল মানুষ তাদের জন্য অনেক কিন্তু সুন্দর লাগতেছে ফ্রিজটাকে। আর ভাই এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিবেন আপনারা? জি, প্রত্যেকটা ফ্রিজেই 10 বছর কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন, স্পেয়ার পার্ট 4 বছর, ফ্রি হোম সার্ভিস পেয়ে যাবেন 4 বছর। অন্যান্য কোম্পানিতে আমরা যেটা দিয়ে থাকি ফ্রি হোম সার্ভিস দেয় মাত্র 1 বছর, 1 বছর পরে গিয়ে 500 টাকা 1000 টাকা চার্জ করে। ভীষণ কিন্তু এটা 4 বছর পর্যন্ত টোটালি ফ্রি পেয়ে যাবেন এবং লাইফ টাইম হোম সার্ভিস পেয়ে যাবেন। ওকে, মানে যারা ভীষণ ফ্রিজ নেবেন মোটামুটি 4 বছর কোনো খরচ নেই আপনার। কেন কিনবেন? অন্যান্য কোম্পানি, আমরা নাম বলতেছি না কোনো কোম্পানিরই, সব কোম্পানি ভালো আমি মনে করি, কিন্তু সার্ভিসটা কার ভালো এটা দেখতে হবে। আফটার সেল সার্ভিস ফ্রিজ কিন্তু সবগুলাই ভালো, সবগুলাই যারা এ গ্রেডের ফ্রিজ বিক্রি করে সবগুলাই ভালো ফ্রিজ, নতুন ফ্রিজ, কিন্তু সার্ভিসটা কোন কোম্পানির ভালো এটা দেখতে হবে। ভীষণ ফ্রিজে যে সার্ভিসটা আপনি পেয়ে যাবেন, আমি এখন যেটা কথা বলবো অন্য কোনো কোম্পানিতে এই সার্ভিস পাবেন না। আমি চ্যালেঞ্জ করে গ্যারান্টি একবার চ্যালেঞ্জ করে, ওপেন চ্যালেঞ্জ, যেটা হচ্ছে এই ফ্রিজটা যদি আপনার বাসায় গিয়ে তো যাবে, হোম সার্ভিস পাবেনই, কোনো কারণে হোম সার্ভিস বাসায় সমাধান না হতে পারে, এটা হয় কিন্তু। আচ্ছা, আমরা দেখা যাচ্ছে ফ্যাক্টরিতে পাঠানোর প্রয়োজন হতে পারে বা সার্ভিস সেন্টারে পাঠাতে হতে পারে। ওই ক্ষেত্রে অন্যান্য কোম্পানি আপনি আসেন ধরেন কুমিল্লায়, পাঠাইতে হবে তেজগাঁ, আপনাকে আপনার খরচে পাঠাইতে হবে। কিন্তু ভীষণ আপনি যেখানে থাকুন, টেকনাফ থেকে তেতুলিয়া, রাঙ্গামাটি থেকে বান্দরবান, পাহাড়ের চূড়ায় যেখানে থাকেন, নদীর ধারে অথবা পাহাড়ের কিনারে যেখানে থাকেন, কোম্পানির লোক কোম্পানির গাড়ি পাঠায় নিজ খরচে নিয়ে যাবে, আরেকটা ফ্রিজ আপনাকে দিয়ে যাবে, অল্টার ফ্রিজ, আপনার যাতে অসুবিধা না, মানে আপনার একদিনও ফ্রিজ ছাড়া থাকতে হবে না, একদিনও ফ্রিজ ছাড়াও থাকতে হবে না, আপনাকে একটা অল্টার ফ্রিজ দিয়ে যাবে, আপনি ওই ফ্রিজ দিয়ে কাজ করতে থাকবেন, আর কোম্পানি এটাকে নিয়ে সমস্যার সমাধান প্রয়োজন কোম্পানির ফ্রিতে ঠিক করে দিয়ে আপনার বাসায় আবার দিয়ে আসবে। আচ্ছা, এই সার্ভিসটা শুধুমাত্র ভীষণে পেয়ে যাবেন, এই জন্য আমি সাজেস্ট করি অবশ্যই ভীষণে ফ্রিজ দিবেন। এটার প্রাইস কেমন আসবে ভাই? এটা হলো 200 লিটার একটা ফ্রিজ, এটা একটু গ্লাস ডোর। আচ্ছা, গ্লাস ডোর, ডিপ নিচে নরমাল, উপরে ডিপ, মিডিয়াম সাইজের ফ্যামিলির জন্য মোটামুটি 50-50 অনেকটা। জি, সবগুলাই 50-50 ম্যাক্সিমাম ফ্রিজ। এটার এমআরপি হলো 36,600, ডিসকাউন্ট দিয়ে আসবে 29,500 টাকা মাত্র। 29,500 টাকা হলে কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে। প্রত্যেকটা, আমি বারবার বলতেছি, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 2-3টা করে কালার अवेलेबल আছে। যেমন এটা হলো জিডি, এটার মধ্যে আবার মিররও কিন্তু अवेलेबल আছে। মিররের দাম 1000 টাকা বেশি। যদি কেউ মিরর পছন্দ করেন মিররটাও নিতে পারবেন। জি, এর পরবর্তীতে 217 লিটার আরেকটা চমৎকার ফ্রিজ ভাই, এত সুন্দর ভাই, আমি কি বলবো, মানে ভাষা হারিয়ে ফেলি ফ্রিজগুলো দেখলে আমি ভাই। মানে ভিতরে তো, আর এই যে ভাই এই যে প্লাস্টিক গুলো এত মানে অন্যরকম মনে হচ্ছে 100% ফুড গ্রেড প্লাস্টিক, এটা কিন্তু কখনোই মানে ভার্জিন প্লাস্টিকের বলো, এই ফ্রিজটা সরাসরি ম্যানুফ্যাকচার করে ফ্রিজে ইউজ করা হয়েছে। অন্যান্য কোম্পানিতে করা হয়, দেখা যায় এটা ফ্রিজটা প্লাস্টিকটাতে আবার কেমিক্যাল মেশানো হয়, এটাতে কোনো কেমিক্যাল নাই, সরাসরি ডাইরেক্ট অরিজিনাল এবং ভার্জিন প্লাস্টিক। এটাতে 4টা তাক পেয়ে যাবেন। এই ফ্রিজটা কিন্তু এই 4টা তাকের জন্য এবং এইখানে যে সেলফ আছে এর জন্য খুব বেশি সেল হয় থাকে। আচ্ছা, 4টা তাক পাবেন, 2টা শেলফ পাবেন হচ্ছে ডিপের মধ্যেই। হ্যাঁ হ্যাঁ, মহিলাদের পছন্দের তালিকায় এই ফ্রিজটা বেশি থাকে। গ্রাফিক্সও অনেক সুন্দর। জি, মিররের মধ্যেও চাইলে নিতে পারবেন। এটার এমআরপি হলো 38,400 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 30,700 টাকা মতো। 30,700 টাকা। আচ্ছা, 30,700 টাকা হলে কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে। এর পরবর্তীতে এটাও 217 লিটার। কালার কি ভাই?
মানে যে দেখবে তার চোখ কিন্তু আটকায় যাবে ভাই, বিশেষ করে যারা একবার দেখলে আরেকবার দেখবে আর কি, দ্বিতীয়বার আপুদের একদম পছন্দের কালার কিন্তু এটা। জি চমৎকার। এটার এমআরপি হলো 37,400 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইস রাখবো মাত্র 30,000 টাকা। 30,000 টাকা, মাত্র 30,000 টাকা, 7,700 টাকা ডিসকাউন্ট। 7,700 টাকা ডিসকাউন্ট চাইলে কিন্তু আপনি 7,700 টাকা দিয়ে ব্লেন্ডার কিনতে পারবেন, আয়রন কিনতে পারবেন, আরো 2% কিন্তু এক্সট্রা আছে। যারা এসে যাদের মনে সন্দেহ আছে আসলে কি যে অফিশিয়াল প্রোডাক্ট নাকি আনঅফিশিয়াল, নষ্ট নাকি ভাঙাচোরা, কি প্রোডাক্ট দিচ্ছে, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আমরা অনলাইন রেজিস্ট্রেশন করে দেব। এখান থেকে প্রমাণ হয়ে যায় এটা 100% এ গ্রেড এবং অফিশিয়াল প্রোডাক্ট, এবং কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিসটা পাবেন। আর ওয়ারেন্টি কার্ডটা অনলাইন রেজিস্ট্রেশন করলে সুবিধা হবে কি, ওয়ারেন্টি কার্ডটা যে কোনো ভাবে মিসিং হতে পারে, হয়তো ইঁদুরে কেটে ফেলতে পারে অথবা হারাই যেতে পারে বাসা চেঞ্জ করার সময়। আপনি অবশ্যই, আমরা সাজেস্ট করি আপনি ফ্রিজটা হাতে পাওয়ার পরে অবশ্যই আমাদেরকে বারকোডটা দিবেন, আমরা এটা অনলাইন রেজিস্ট্রেশন করে দেবো, অথবা যারা সরাসরি আসবেন তাদের আমরা বসে থাকা অবস্থায় রেজিস্ট্রেশন করে দেবো। তাহলে আপনি ওয়ারেন্টি কার্ড হারাই গেলেও কিন্তু আপনি সার্ভিস পাবেন। ওকে, 10 বছর পর্যন্ত, 10 বছর পরেও সার্ভিস পাবেন, জাস্ট পার্টসের দাম দিতে হবে। সার্ভিসিং কিন্তু সময়ের প্রয়াস থেকে ইলেকট্রনিক্স নেবেন, কোম্পানির সার্ভিস তো আছেই, তারপর আবার ভাইদের সার্ভিসও পাবেন। জি ইনশাআল্লাহ। আচ্ছা, এর পরবর্তীতে 238 লিটারে দেখেন, মানে না দেখলেই নয়, মানে ফ্রিজ তাকাই থাকতে মন চাবে কিন্তু আপনার। 238, যারা ডয়ার ফ্রিজ পছন্দ করে তাদের জন্য এই ফ্রিজটা খুবই পারফেক্ট একটা ফ্রিজ। ডয়ার ফ্রিজ যাদের পছন্দ, বিশেষ করে যারা একটার মধ্যে মাছ, একটা মাংস, একটা আদা রসুন, একটা ফ্লেভার কিন্তু একটাতে যাবে, আরেকটার মধ্যে যাবে না কিন্তু ডয়ারটা খুলে ইউজ করতে ভাই ভাঙবে না তো ভাই? না, আরএফএল এর প্লাস্টিক ভাই। আচ্ছা, আরএফএল কিন্তু প্লাস্টিকের রাজা, প্লাস্টিকের রাজা, এটা সবাই জানে, মহিলারাও জানে, বাচ্চারাও জানে, বুড়াও জানে, মানে সবার বাসায় আরএফএল এর কিছু না কিছু আছে, মাস্ট বি আছে। আচ্ছা, প্রাণ আরএফএল এর প্রোডাক্ট কিন্তু সবাই ইউজ করে। আচ্ছা, এটা এমআরপি হলো 40,400 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইস রাখবো 32,300 টাকা। 32,300 টাকা। আরেকবার স্মরণ করিয়ে দেই, মাত্র 500 টাকায় সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, রাঙ্গামাটি থেকে বান্দরবন, যেখানেই নেন কুরিয়ার পয়েন্ট পর্যন্ত মাত্র 500 টাকা দিবেন, ফ্রিজ আপনার বাসায় চলে যাবে। জি, আর চ্যানেলের নাম বললে আশেপাশে যারা আছেন তাদের জন্য ডেলিভারিও ফ্রি করে, ডেলিভারিও ফ্রি দিয়ে দিবেন। আশেপাশে যারা, এই যে ভাইয়ের সব যেমন যাত্রাবাড়ি, আপনার হচ্ছে ধলপুর হতে পারে, সাইদাবাদের আশেপাশে যারা আছেন, হতে পারে, খিলগাঁও হতে পারে, সার্ভিস ডেলিভারি ফ্রি, বাসা ডেলিভারি একদম ফ্রিতে পেয়ে যাবেন, বাসা নিচ পর্যন্ত। আচ্ছা, অবশ্যই ওটা যারা ডেলিভারি নিতে চান অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে। আচ্ছা, চ্যানেলের নাম বললে এই সুবিধাটা পাবেন। জি। আর আমরা যেটা বলছিলাম রুম হিটারের কথা, ওটা কিভাবে পাবেন, ওটা ভিডিওটি মাত্র 30,000 ভিউজ, বাইরের ভিডিওতে কিন্তু 1 মিলিয়ন ভিউজও আছে, কিন্তু মাত্র 30,000 ভিউজ হলে কিন্তু সৌভাগ্যবান একজনকে আমরা রুম হিটারটা একদম ফ্রি, যারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাদের মধ্য থেকে কিন্তু একজন পেয়ে যাবেন একটি রুম হিটার সম্পূর্ণ ফ্রিতে। গত ভিডিওতে আমরা ইনফ্রারেড কুকার দিব বলছিলাম, ওইটাই কিন্তু আমরা অলরেডি দিয়ে দিয়েছি। ভাই হয়তো যে কোনো একটা শর্ট ভিডিও করে আপনাকে জানাই দিবে কে সেই সৌভাগ্যবান ব্যক্তি রুম হিটারটা জিতে নিয়ে, মানে হচ্ছে ইনফ্রারেডটা জিতে নিয়েছে। এইবার কিন্তু যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তারা একটা রুম হিটার ফ্রিতে পাবেন, আর অবশ্যই 30,000 ভিউজ সম্পূর্ণ হতে ক্রস হলে আমরা এটা ফ্রিতে দিয়ে দিব। এর পরবর্তীতে যারা রেস্টুরেন্টে অথবা দোকানের জন্য মুদির শপিং মলে নিতে চান, বা আপনার মুদির দোকান আছে, রেস্টুরেন্ট ফাস্টফুডের দোকান আছে, তাদের জন্য একটা ফ্রিজ। জি, এটা বেভারেজ কুলার, এটার এমআরপি 275 লিটার একটা ফ্রিজ কিন্তু। আর এই লাইটটা কিন্তু উপরে লাগবে, আর দুই সাইডে কিন্তু লাইট দেখতে পাচ্ছেন, এটা এই লাইটগুলো যখন জ্বলবে কাস্টমার কিন্তু আকর্ষিত হবে আপনার ফ্রিজ, মানে আপনার কোমল পানি এখানে খাওয়ার জন্য। আর লাইটটা কিন্তু জ্বললে ফ্রিজটা মানে আরো অনেক সুন্দর লাগে। এটার এমআরপি হলো 56,500 টাকা। এটাতে কিন্তু আসলে এটা ইনপুট করা হয় তো ওই পরিমাণ ডিসকাউন্ট দেওয়া যায় না, কিন্তু যেহেতু ভাই বলছে ভাই এটা তো দিয়ে দেন, একদম বাটার রেট দিয়ে দেন ভাই। জি বলছে, এই জন্য এটা তো 20% ডিসকাউন্ট দিয়ে, মানে বরাবরের মতো ওইটা পেয়ে যাবেন 45,200 টাকা। আচ্ছা, যত টাকা ডিসকাউন্ট দিয়ে থাকে তত টাকা পেয়ে যাবেন, এবং দোকানে এসে দেখে নিলে 22% ডিসকাউন্ট পাবেন। জি, 22% ডিসকাউন্ট পাবেন। তাহলে এটাতে 56,500 টাকা ফ্রিজে কত টাকা, 45,200 টাকা হলে আপনি প্রায় অলমোস্ট 12,000 টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি একটা টিভিও কিনে নিতে পারবেন। টিভিও কিনতে পারবেন। আচ্ছা, এই পরবর্তী 262 লিটার আরেকটি চমৎকার ফ্রিজ ভাই, এত চমৎকার ভাই না বললেই নয়, চমৎকার। কিন্তু যারা একটু বড় ফ্রিজ পছন্দ করেন এবং মিররের মধ্যে, জি, তারা এই ফ্রিজটা দেখেন কত বড় ডিপ, এটা হলো নরমাল। আচ্ছা, ডিপ নরমাল। আর বিশেষ প্রত্যেকটা ফ্রিজে কিন্তু R600 গ্যাস ইউজ করা হয়েছে এবং 5 স্টার এনার্জি রেটিং। এখানে কিন্তু বারকোড দেওয়া আছে, আপনি স্ক্যান করে আপনি কোম্পানির ওয়েবসাইট ঢুকে চলে যেতে পারবেন সরাসরি। এখানে সবকিছু বিস্তারিত লেখা আছে, 100% কপার কন্ডেন্সার, লো নয়েজ। এখন কিন্তু শীতকাল, ফ্যান বন্ধ থাকে, দেখা যায় আদার্স কোম্পানির ফ্রিজ খুব মানে কম্প্রেসারে শব্দ হয়, অনেক শব্দ হয়, ঘুমানোই মুশকিল হয়ে যায়। এখন রাতে যখন ঘুম হয় না, মেজাজ কিন্তু খিটখিটে হয়ে যায়। এই জন্যই আপনি ভীষণ ফ্রিজ নিতে পারেন, আপনার ওই যে ঘুম ভালো হবে, জিনিসপত্র সবকিছু ভালো থাকবে। আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে? এটার এমআরপি হলো 42,100 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 33,700 টাকা। 33,700 টাকা হলে কিন্তু এই বিশাল বড় সাইজের ফ্রিজটা আপনার বাসায় চলে যাবে। 500 টাকা দিবেন, আপনার যেখানে হোক,
ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী যে কোনো জেলায় 500 টাকা দিলেই পৌঁছে যাবে। ফ্রিজ আর ফ্রিজের কালেকশনে কিন্তু কোনো অভাব নাই, ভাই ভরপুর কালেকশন তো, ভরপুর কালেকশন। ভাই কেউ কি খালি হাতে যেতে হবে? কেউ কি খালি হাতে যাইতে হবে না, মানে ফ্রিজ স্টক যতদিন আছে এই অফার ততদিন চলবে। জি জি, আশা করি ডিসেম্বর আগেই সব স্টক শেষ হয়ে যাবে। আচ্ছা, যারা নিতে চান একটু দ্রুত যোগাযোগ করে চলে আসবেন, কারণ যে অফার দিছে কেউ কিন্তু আর ঘরে থাকতে পারবে না। জি জি, সবাই দৌড়ে চলে আসবে ইনশাআল্লাহ। এরপরে 280 লিটার আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু ভাই। আচ্ছা, মানে আমার প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আমার খুব ভালো লাগবে। এই ফ্রিজটার ডোরের ডিজাইনটা কিন্তু একটু অন্যরকম। ভিতরের ডেকোরেশনটা দেখেন ভাই, ভিতরের ডেকোরেশন দেখলে কিন্তু ভাই এটা কি মানে মনে হচ্ছে যে ভাই ফ্রিজ খুললাম নাকি র‍্যাক খুললাম ভাই, আলমারি খুললাম ভাই। দেখেন এত এত তাক, খুবই চমৎকার কিন্তু। ডিমের তাক কতগুলো দেওয়া আছে, তারপর শেলফ অনেক বেশি যাদের দরকার হয় তাদের জন্য একটা চমৎকার ফ্রিজ। এটার এমআরপি হলো 44500, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 35600 টাকা। 35600 টাকা। আর যারা শোরুমে আসবেন তারা আপনারা হিসাব করেন, আমি হিসাব করতে আরো 2% এক্সট্রা ডিসকাউন্ট নিয়ে যাবেন। এর পরবর্তীতে আরেকটা 240 লিটারের, মানে এত চমৎকার ভাই, চোখ জুড়ায় যায় ভাই, তাকায় থাকতে মন চায়। এটার যে এটা উপরে ডিপ, নিচে নরমাল, 4টা তাক পাবেন উপরে, নিচে 3টা শেলফ ভীষণ পাবেন। কিন্তু ওই যে ইনভার্টার লেখেন, অনেকে আবার ইনভার্টার খুঁজে। ইনভার্টার মানে হলো আপনার বিদ্যুৎ সাশ্রয়, মানে একটা, আর এনার্জি সেভিং। এনার্জি সেভিং হলো এনার্জি মানে এটা কি এনার্জি, হ্যাঁ এনার্জি মানে বিদ্যুৎ। আচ্ছা, এবং 5 স্টার রেটিং দেওয়ার থাকার কারণে এনার্জি সেভিং মানে ইনভার্টারই, মানে একই কথা, মানে যেমন গুড মানে ভালো, ওয়েল মানিও ভালো। আচ্ছা, সেরকম মানে হচ্ছে বিদ্যুৎ বিল আপনার কমই আসবে। জি জি, মোটামুটি এরকম আসতে পারে ভাই একটা ফ্রিজ। এই সাইজের ফ্রিজগুলোতে আপনার কত 150 টাকা মতো বিল আসবে, আর বড় সাইজের গুলো 150 থেকে 200 টাকা। মোটামুটি আপনার 200-300 টাকার মধ্যেই, না 300 টাকা আসবে না, 300 টাকা 200 এর মধ্যেই, 200-250 টাকার মধ্যেই ফ্রিজ। আর গ্রামের দিকে আরো কম আসবে, 100 টাকার ভিতরে। গ্রামের দিকে ইউনিট যেহেতু কম, আচ্ছা আমরা এটা হিসাব করছি কমার্শিয়াল হিসাবে, কারণ কারো বাসায় 10 টাকা ইউনিট, কারো বাসায় 8 টাকা। মোটামুটি আপনি ধরে নিতে পারেন 200 টাকার মতো বিল আসবে। জি, সর্বোচ্চ বড় ফ্রিজগুলোতে। এরপর এই যে দেখেন ভাই, এত চমৎকার ভাই, এই ফ্রিজ কিন্তু কোথাও পাবেন না ভাই। ম্যাক্সিমাম দোকানে গেলে আপনি এই কালারটা দেখতে পাবেন, একদম আপডেট কালার। আজকে গরম গরম নামে নিয়ে আসছে কিন্তু। চমৎকার কিন্তু দেখতে, ফ্রিজটা অনেক সুন্দর। আসলে ক্যামেরায় কিন্তু আপনারা এত সুন্দর দেখবেন বা কিরকম দেখছেন জানি না, বাট আপনারা যখন দোকানে আসবেন বা ভিডিও কল দিবেন ভাইকে, তখন ভাই যখন দেখাবে ফ্রিজটা কিন্তু অনেক বড় এবং সুন্দর, পাশে অনেক চওড়া। যারা পাশে চওড়া ফ্রিজ চান, অনেক বড় ফ্রিজ, জি বড় ফ্রিজ যাতে লাগবে তাদের জন্য এই ফ্রিজটা কিন্তু খুবই পারফেক্ট। এটা এমআরপি হলো 47100, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 37700 টাকা। 37700 টাকা। 500 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। আর রহমান ভাইয়ের নাম বললে আশেপাশে যারা আছেন তাদের ডেলিভারিও ফ্রি পেয়ে যাবেন। ওকে, এর পরবর্তীতে আরেকটা ডিজিটাল যুগের ডিজিটাল ফ্রিজ কিন্তু ভাই, এটা তো একদম নতুন দেখতেছি, যে একদম নতুন টাচ সিস্টেম কিন্তু। যারা ভিশনের মধ্যে টাচ সিস্টেম ফ্রিজ চাচ্ছিলেন এখন কিন্তু চলে আসছে, এবং ভাই বাজেটের মধ্যে তো ভাই একদম বাজেটের মধ্যে ফ্রিজ পেয়ে যাবেন। নাকি পরে আবার ভাই 60-70 হাজার টাকা চেয়ে বয়া থাকবে? না না না, একদম বাজেটেবল। আমি বলছি না, ম্যাক্সিমাম ফ্রিজ কিন্তু 22 থেকে 25,000 এর ভিতরে, 35,000 এর ভিতরে পেয়ে যাবেন। আচ্ছা, এবং এটারও কিন্তু ডয়ার সিস্টেম, ক্লিয়ার গ্লাস কিন্তু সবকিছু দেখা যাচ্ছে। আচ্ছা, এটা চারটা গ্লাস, বড় লাগবে না তো? না ভাই, না ভাই ভাঙবে না। আরেকটা ফেলবো না, থাক, ভিডিও বড় হয়ে যাবে। ওকে, আপনারা যারা আসবেন আপনারা নিজেরা ফেলে হ্যাঁ, নিজেরাই ফেলে দেখবেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, ভেঙে গেলে আমার, ভালো থাকলে আপনার। ওকে, এটা এমআরপি হলো 42500 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 34000 টাকা। 34000 টাকা। আচ্ছা, 34000 টাকা হলে এই বিশাল সাইজের সিস্টেম ফ্রিজ পেয়ে টাচ সিস্টেম ফ্রিজটা নিতে পারবেন। এর পরবর্তীতে 305 লিটার আর একটা গ্লাস ডোর ফ্রিজ। আর যেহেতু আমরা খুলে দেখাইছি, এটা আর খুলে দেখানোর কিছু নেই, একবারে উপরে গ্রাফিক্সটা দেখেন। এটার এমআরপি হলো 46100, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র। এই যে যারা ইনভার্টার খুঁজতেছিলেন, এই যে এখানে কিন্তু আবার লেখা আছে 10 বছরের ওয়ারেন্টি অন ডিজিটাল ইনভার্টার কম্প্রেসার। জি, আচ্ছা। এর পরবর্তীতে যারা ডিপ কিনবেন আর নরমাল কিনবেন, মানে ডিপ ফ্রিজও কিনতে যাচ্ছেন আবার খারাপ ফ্রিজও কিনতে, তাদের জন্য এই ফ্রিজটা মানে ভাই বিশাল সাইজ নাকি? জি, এটা 4 in 1। আমি ওই যে এতক্ষণ বলেছি তো 2 in 1, এখন এটা 4 in 1। মানে দেখেন, এইটা কিনলে আপনার আলাদা ডিপ কিনা লাগবে না, বাসা সৌন্দর্য বাড়বে, ড্রেসিং টেবিল লাগবে না। আচ্ছা, মানে একটা তাক যে আনাম একটা গরু তো মনে হয় ভাই এটার মধ্যে ঢুকানো যাবে, আমার মতো তিনজন রাখা যাবে। এই যে আচ্ছা, বিশাল সাইজের। জি, এটার এমআরপি হলো 52900 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 42300 টাকা। 42300 টাকা। এটার মধ্যেও গ্লাস ডোর अवेलेबल আছে। যারা নিতে চান 42300 টাকা হলে কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে। ভিডিও কিন্তু প্রায় শেষ পর্যায়ে, আমরা কোন ফ্রিজটাতে এখন 33000 টাকা ডিসকাউন্ট দিব ওই ফ্রিজটা দেখাবো। একটা ফ্রিজে নাকি ভাই 33% ডিসকাউন্ট দিয়ে দিবেন ভাই। জি জি, দেখতে পাচ্ছেন এই ফ্রিজটাতে দাম কিন্তু কোম্পানিও কমায় দিয়েছে, তার উপর আমরাও কিন্তু অনেক কমাই দিছি। মানে আসলেই যারা জলের দামে ফলের রস চান, এটা হচ্ছে সেই ফ্রিজ। জি, এটা হচ্ছে সেই ফ্রিজ। জি ভাই, এটা কিন্তু এটা ডাবল ডোর ফ্রিজ, কিন্তু একটা মানুষের স্বপ্ন থাকে আসলে আমি একটা ডাবল ডোর ফ্রিজ কিনবো, কিন্তু বাজারে দেখা যায় এটা 1 লাখ টাকা, অনেক সামর্থ্যে আসলে সম্ভব হয় না। কিন্তু আমরা
সামর্থ্যের মধ্যে যাতে আছে মধ্যবিত্ত ফ্যামিলির তারা যাতে ফ্রিজটা নিতে পারে ওই ব্যবস্থা কিন্তু আজকে করে দেবে এই শীতকালে। ভাই সামর্থ্যের মধ্যে সব বড় বড় ফ্রিজ দিয়ে দিবেন। জি জি জি, এই ফ্রিজটা এই ডাবল ডোরের ফ্রিজটা আর কি। ওকে, দেখেন বিশাল সাইজের ফ্রিজ, এটা কিন্তু টোটালি নন পোস্ট, এক ফোঁটা বরফ জমবে না, আর টোটালি টাচ, সম্পূর্ণ টাচ সিস্টেম, টাচ কন্ট্রোল। তাছাড়াও দেখতে পাচ্ছেন এই যে ডিপটা যদি দেখাই, দেখেন এটা পুরোটাই ডিপ, এটা পুরোটাই নরমাল। দুটো বক্স পেয়ে যাবেন বড় বড়, আর এগুলো আপনি সাজায় নেবেন আপনার পছন্দ মতো। চাইলে আপনি এগুলো খুলেও ইউজ করতে পারবেন, চাইলে আপনি সাজিয়ে ইউজ করতে পারেন। আর এই যে দেখেন এটা হচ্ছে ডিপের মজবুত কিন্তু ভাই। আর এই যে আপনি কিন্তু ফ্রিজ বারবার কিন্তু খোলা লাগবে না পানি খাওয়ার জন্য। আমরা কিন্তু গরমের দিনে কিন্তু অনেক পানি খাই, বারবার খোলা লাগে, এখানে আপনি দিবেন আর খাবেন। একটা জিনিস, একটা কোম্পানির, বিদেশি কোম্পানির সেম ফ্রিজটাই ভাই আমি দেখছি ভাই, কাস্টমারের বাসায় সেম ফ্রিজটাই উনি 1,50,000 টাকা দিয়ে কিনছে। 1,50,000 টাকা, এক ফোঁটা কোনো চেঞ্জ নেই। আপনি কি 50,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,00,000 টাকায় দিবেন নাকি ভাই? আরো কমাই দেব ভাই, এই জায়গায় শুধু ওই 20,000 টাকা অন্য একটা নাম। আচ্ছা, মানে শুধু আমার কথা যদি বিশ্বাস না হয় আপনি যে কোনো একটা নামি দামি বিদেশি ওয়েবসাইট সার্চ করে দেখেন, দেখেন যে ডাবল ডোর ফ্রিজ মোটামুটি বাংলাদেশের চেয়ে কমে তো আর অন্য কোনো ব্র্যান্ডের না, কোনো ব্র্যান্ডেরই নাই। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো ভাই। কত ভাই এটা রাখেন ভাই, দিয়ে দেন একদম পানির দামে ভাই, 90,000 দিয়ে দেন ভাই। না, আরো কম। আরো কমে দিবেন? জি আরো কম ভাই। তাহলে কত দিবেন? 80? আরো কম। আরো কমে দিবেন ভাই? আমি আর বলবো না ভাই, আমার ভয় লাগতেছে বেশি বলে ফেলামো। আপনি ডিসকাউন্ট দিয়ে দেন ভাই। 67,000 টাকা। 67,000 টাকা? মাত্র 67,000 টাকা। কেমনে সম্ভব ভাই? এটা সময়ের পরে সিলেক্ট করতে প্রোডাক্ট 100% অরিজিনাল, 100% অরিজিনাল, এবং কোনো পিজি মাল একদম 100% এ গ্রেডের প্রোডাক্ট। অনলাইন রেজিস্ট্রেশন করে দেওয়া হবে, সরাসরি কোম্পানি থেকে, ফ্যাক্টরি থেকে আসে প্রোডাক্ট। আচ্ছা, যারা নিতে চান অনলি 67,000 টাকায় ভীষণের ডাবল এ গ্রেডের প্রোডাক্ট, জি এ গ্রেডের প্রোডাক্ট, 10 বছরের গ্যারান্টি সহ। জি জি। আচ্ছা ভাই, আর বলছিলেন যে আরো একটু কমায় দিবেন যদি একটা কাজ করে সে। জি, আমাদের একটা শোরুমের চ্যানেল আছে বিজনেস ওয়ার্ল্ড বিডি, এটা যদি কেউ সাবস্ক্রাইব করেন তাদের জন্য আরেকটু অনার করা হবে ইনশাআল্লাহ। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ভাইয়ের চ্যানেলের লিংকটা দিয়ে দিব। ভাইদের চ্যানেল সাবস্ক্রাইব করলে প্রত্যেকটা ফ্রিজে যতটুকু সম্ভব ডিসকাউন্ট করে দেব ইনশাআল্লাহ। আচ্ছা, যারা কিনা ফ্রিজ নিতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে কিন্তু ভীষণের ফ্রিজ সহ অন্যান্য পণ্য কিনতে পারবেন একদম পাইকারি দামে। এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।